আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আবারও নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি অ্যাম্পলিফায়ার রিপেয়ার করে দেখাবো এবং এটা আমাকে এক ভাই রিপেয়ার করার জন্য দিয়ে গেছে। তো আজকে আমি এটা রিপেয়ার করব এবং এটার প্রবলেম হচ্ছে এটা সামনে ডিসপ্লেতে লাইন আসছে কিন্তু এটা বক্সে আউটপুট দিচ্ছে না, বক্সে লাইনে বাসছে না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা লাইন দিয়ে এটার সমস্যাটা কি। আমি একটি এক্সটেনশন কর্ড নিয়ে নিয়েছি এখানে। তো এইখানে আমি এসি কর্ডটি পুরে দেবো। তো এইখানে দেখতে পাচ্ছ এক্সটেনশন কর্ড নিয়ে নিয়েছে এবং লাইনটা দেওয়া আছে। তো আমি এখানে এসি কর্ডটি পুরে দিলাম। এসি কর্ডটি পুরে দিয়েছে, এখানে লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছ এইরকম। যেহেতু এখানে লাইন চলে এসেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিসপ্লেতে লাইন আসছে কিন্তু এটা আউটপুট দিচ্ছে না, মানে বক্সের লাইনে বাসছে না, ঠিক আছে। তো এই যে বক্সের কানেক্টার এখানে, তো আমি এখানে কানেক্টারে লাগিয়ে দিচ্ছি। স্পিকারের লাইন আমি এখানে কানেক্টারে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কানেক্টারে লাগিয়ে দিলাম। একটি বক্সের লাইন আমি এখানে লাগিয়ে দিলাম। এইখানে দেখতে পাচ্ছ এই দেখো ভলিউম দেওয়া আছে, ফুল দেওয়া আছে। এই দেখো ভলিউম এইদিকে কমিয়ে দিলাম এবং এইদিকে ফুল বাড়িয়ে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো ফুল বাড়ানো আছে সব, ঠিক আছে। তো আমি তোমাদেরকে মেমোরি কার্ড লাগিয়েও দেখাচ্ছি, তোমাদেরকে মেমোরি কার্ড লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে মেমোরি কার্ড লাগিয়ে দিচ্ছি এবং এই দেখো ফুল ভলিউম দেওয়া আছে কিন্তু আওয়াজ আসছে না। বক্সের লাইন লাগিয়ে দিয়েছে, এই দেখো ফুল ভলিউম দিয়ে দিয়েছি, ঠিক আছে, কিন্তু এটা বাজছে না। এটা খুলে দেখবো এটার কি সমস্যা এবং কি প্রবলেম, কোন পার্ট চেঞ্জ করতে হবে, কত টাকা খরচ হবে, আমি তোমাদেরকে পুরো কমপ্লিটভাবে বুঝিয়ে দেবো। তো এটা আমি অফ করে দিচ্ছি বন্ধুরা, যেহেতু এটা বাজছে না তো আমি অফ করে দিলাম এবং মেমোরি কার্ডটি আমি বের করে নিলাম, ঠিক আছে। তো বক্সের এই যে বক্সের লাইনটা আমি এখান থেকে বের করে দিলাম। এটা রিপেয়ার করার জন্য প্রথমে খুলে নিতে হবে। তো এটা খুলবো, খুলে আমি রিপেয়ার করব। তার আগে আমার যে বন্ধুরা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিও। তাহলে কি হবে বন্ধুরা, আমি যেসব নতুন নতুন ভিডিওগুলি আপলোড দেবো সেগুলি তোমাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, প্রথমে এটা রিপেয়ার করার জন্য আমি এর স্ক্রুগুলো খুলে নেব, ঠিক আছে। এর যে স্ক্রুগুলো লাগানো আছে সেই স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। একটি খোলা হয়ে গেছে এবং এক এক করে আমি সবগুলো খুলে নেব। তো এটার স্ক্রু আমার খোলা হয়ে গেছে, এবার আমি এটাকে ওপেন করে নেব। তো এটাকে আমি ওপেন করে নিচ্ছি, এই ঢাকনাটাকে আমি খুলে নিলাম। তো ঢাকনাটা আমার খোলা হয়ে গেছে। তো আমি দেখব এটার কি সমস্যা। আউটপুট দিচ্ছে না, বক্সের লাইনে বাসছে না। তো কেন বাসছে না, এর যে আইসি খারাপ হতে পারে। আমি স্টেপ বাই স্টেপ চেকিং করব এবং তোমাদেরকে দেখাবো এটার কি সমস্যা এবং এর প্রবলেমটা আমি সলভ করে আমি তোমাদেরকে এটা বাজিয়েও দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমি দেখব এটার কি সমস্যা। তো বোর্ডটাকে আমি ওপেন করে নেবো। তো বোর্ডে একটি স্ক্রু আছে, স্ক্রুটি আমি খুলে বোর্ডটাকে ওপেন করে নিচ্ছি। বোর্ডের স্ক্রুটা আমার খোলা হয়ে গেছে। তো আমি এবার বোর্ডটাকে ওপেন করে নেব। এর যে সার্কিট, এই সার্কিটটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে দেখলে বুঝতে পারবে তোমরা, এটা ওপেন করে নিয়েছি কিন্তু এখানে তোমরা দেখলে বুঝতে পারবে, এই দেখো এটার কি অবস্থা দেখতে পাচ্ছ। এই দেখো পুরো ওয়্যারগুলো সব কাটা, এই দেখো এখানে দেখতে পাচ্ছ ওয়্যারগুলো সব কাটা। তো এই যে এখানকার ওয়্যারগুলো কাটা, তাহলে বন্ধুরা এটা তো বাজবেই না, ওয়্যার যেহেতু কেটে গেছে। তো এটা হচ্ছে একটা গাড়িতে বাজে বন্ধুরা, এটা আইসক্রিমের গাড়িতে বাজে। তো এইখানকার এটা নড়াচড়া হয়েছে, নড়াচড়ার পরে এই দেখো কতগুলো ওয়্যার কেটে গেছে। এই দেখো এখানকার সব ওয়্যারগুলো কেটে গেছে, ঠিক আছে। তো এই যে ভলিউমের ওয়্যারগুলো কেটে গেছে, বেস এবং ট্রেবল এবং ভলিউম, এই যে তিনটেরই ওয়্যার সব কাটা। তো প্রথমে এর ওয়্যারগুলো আমি ঝাল করে নিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ এইখানে যে ওয়্যারগুলো কেটে গেছে, তো এই ওয়্যারগুলো লাগানোর জন্য আমি বেশি খাটনি করব না বন্ধুরা, কারণ এটা কোথায় কোনটা লাগাতে হবে আমি ভলিউমের দিকে দেখে লাগাতে হবে। তো আমি কোনো কিছু দেখব না, আমি এইভাবে এই যে আরেকটি চ্যানেলের এটা একটা আইসির বেস এবং ট্রেবলের ওয়্যার লাগানো আছে এবং এইখানকার যে আরেকটি আইসির বেস এবং ট্রেবলের এই ওয়্যারগুলো কেটে গেছে। আরেকটি চ্যানেলে যেভাবে ওয়্যার লাগানো আছে সেইভাবে আমি এক এক করে পরপর লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি উল্টোপাল্টা হয় তাহলে আমি আবার এই যে ওয়্যারগুলো আমি ঘুরিয়ে নেব, ঠিক আছে। তো প্রথমে আমি এক এক করে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি পরপর লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো একটি আমার ওয়্যার লাগানো হয়ে গেছে এবং আরেকটি আমি এখানে লাগিয়ে নেব। পরপর সবগুলো আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখো এটা আমার শেষ লাগানো, ঠিক আছে। তো সবগুলো আমার 6টায় লাগানো হয়ে গেছে ওয়্যার, দেখতে পাচ্ছ 6টাকে আমি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা যেভাবে লাগানো আছে, যেদিকে ব্ল্যাকটি দেওয়া আছে এটারও সেই দিকে ব্ল্যাকটি দেওয়া আছে, ঠিক আছে, সেম লাগিয়ে নিয়েছি। যদি বন্ধুরা উল্টোপাল্টা হয়, বেস টেবিল যদি বাম দিকে দেখা গেল বাড়ছে এবং ডান দিকে কমছে, তাহলে এই ওয়্যারগুলো সাদাটি এই দিকে লাগাবো এবং
কালোটি এই দিকে লাগাবো, মানে এটা উল্টো করে এই দিক থেকে শুরু করব, ঠিক আছে? সাদার থেকে আমি পরপর শুরু করব যদি উল্টো হয়, আর যদি এই সোজা করে হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নেই, তাহলে হয়ে গেল, ঠিক আছে? তো এটার ওয়্যারগুলো লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে সার্কিট, এই সার্কিটের ওয়্যারগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে এবং আর অন্য কোনো ওয়্যার কাটা আছে কিনা সেটা আমি দেখে নিচ্ছি। তো আর কোনো ওয়্যার কাটা নেই। তো এবার আমি এই সার্কিটটাকে এখানে রেখে দিচ্ছি। তো এবার আমি এটা চেকিংয়ের জন্য যাব। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভলিউমের গোড়ায় এইখানে তোমরা দেখতে পাচ্ছ আরও দুটো ওয়্যার কাটা আছে। এই দেখো, এইখানে দেখলে বুঝতে পারবে। এই দেখো ভলিউমের এই যে মিডিলের এই দুটো ওয়্যার কেটে গেছে। তো এটা লাইন দিলেও বন্ধুরা এটা বাজবে না, কারণ অডিওর যে মিডিল পয়েন্টে যে অডিও দুটো থাকে ইনপুট, সেই দুটোই কেটে গেছে, ঠিক আছে? এবং এইখানে বেস টেবিলের যে ওয়্যারগুলো লাগিয়েছি সেগুলো তো কেটে গেছিলোই, কিন্তু এইখানে যে দুটো মিডিলের, এই মিডিলের দুটো অডিও ইনপুট, এই দুটো কেটে গেছে, ঠিক আছে? তো এই দুটোকে আমি ঝাল করে দিচ্ছি মিডিল পয়েন্টে, ভিসির যে মিডিল পয়েন্ট সেখানে আমি ঝাল করে দেবো। তো এই যে অডিও ইনপুটের যে দুটো ওয়্যার কেটে গেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো ওয়্যারকে আমি ভিসির মিডিল পয়েন্টে লাগিয়ে দিচ্ছি। একটি আমার লাগানো হয়ে গেছে এবং আরেকটি আমি এইখানে মিডিল পয়েন্টে দুটোকে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ দুটো ওয়্যারই আমার লাগানো হয়ে গেছে। তো যেহেতু আমি ভালোভাবে দেখে নিলাম আর কোনো ওয়্যার কাটা নেই, তো এবার আমি এটা চেকিং করব। তো এটা চেকিং করার জন্য আমি পিছনে বক্সের ওয়্যার লাগিয়ে দিচ্ছি। এখানে বক্সের কানেক্টারে, বক্সের আমার যে বক্স আছে সেই বক্সের ওয়্যার দুটো আমি এখানে লাগিয়ে দিলাম। তো বক্সের ওয়্যার লাগানো হয়ে গেছে। তো এবার আমি এই যে এসি কর্ড, এই এসি কর্ডটিকে আমি এই দেখো ইলেকট্রিক বোর্ড, এই ইলেকট্রিক বোর্ডে আমি এখানে পুরে দিলাম, ঠিক আছে? এখানে আমি পুরে দিলাম। তো লাইন চলে এসেছে এখানে দেখতে পাচ্ছ, এই দেখো বক্সে লাইন চলে এসেছে দেওয়া মাত্রই। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এফএমে আওয়াজ করছে বন্ধুরা, ঠিক আছে? তো এফএমে যেহেতু আওয়াজ করছে তার মানে এটা ঠিকঠাক কাজ হচ্ছে। তো এবার আমি এখানে মেমোরি কার্ড পুরবো, এখানে মেমোরি কার্ড পুরে আমি তোমাদেরকে এটা বাজিয়ে দেখাবো। তো আমি এবার মেমোরি কার্ড এখানে পুরে দিচ্ছি। তো মেমোরি কার্ডটি পুরে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা বাজছে। এই দেখো সাউন্ড কমিয়ে দিচ্ছে, এই দেখো এটা বাজছে। এই দেখো কমিয়ে দিলাম, সাউন্ড বন্ধ হয়ে গেল এবং সাউন্ড দিচ্ছে, এই দেখো বাজছে। তো এবার আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো এটা আমি তোমাদেরকে চেকিং করে দেখালাম, খুবই সুন্দর বাজছে। তো এটার বন্ধুরা সেরকম কোনো কিছু প্রবলেম হয়েছিল না, শুধু এই যে ভিসির ওয়্যারগুলো কেটে গেছিলো এবং এইখানে যে ব্রেস টেবিলের একটি চ্যানেলের ওয়্যারগুলো কেটে গেছিলো। তো এটা ঠিকঠাক বাজছে, আমি তোমাদেরকে বাজিয়ে দেখালাম, খুবই সুন্দর বাজছে। এবার আমি এর ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি, এই যে ওপরকার যে ঢাকনাটা সেটা আমি লাগিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা এইভাবে এই যে অ্যাম্পলিফায়ারগুলো 4440 যে ডবল আইসি অ্যাম্পলিফায়ার, তো এই অ্যাম্পলিফায়ারগুলো তোমরা রিপেয়ার করতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই পর্যন্ত দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে।